ওয়েলকাম টু আইভিস কিচেন অ্যান্ড ব্লগস। চলে এসেছি আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আমরা সবাই খুব বিরিয়ানি খেতে ভালোবাসি। শীতকাল মানেই একটুখানি ভাতের সঙ্গে যদি একটু মাংস মিশিয়ে দেওয়া যায় তাহলে বেশ খেতে খুব ভালোই লাগে। আমরা তো অনেকেই অনেক ধরনের বিরিয়ানি খেয়েছি আর বিরিয়ানি খেতে খুব পছন্দও করি। সেই কারণের জন্য আমি ভাবলাম যে আজকের আমরা একটা বিরিয়ানি করি। বাট হ্যাঁ, এটা কলকাতা স্টাইল বিরিয়ানি নয়, এটা হলো কি আমার স্টাইল বিরিয়ানি। ঠিক আছে, আমি আমার মতন করে চেষ্টা করছি। তো চলুন আমি কিভাবে বিরিয়ানিটা বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আমি বিরিয়ানিটা বানানোর জন্য এখানে 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। এবার আমি এই মাংসটাকে এবার ভালো করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। তবে হ্যাঁ, আপনারা যদি চান তাহলে এই মাংসটাকে বেশি বা না ধুয়ে 1 চামচ ভিনিগার দিয়েও সরাসরি করে ধুয়ে নিতে পারেন, তাহলে অনেক ইজিলি ধুয়ে নিতে পারবেন। আমার এখানে মাংসটা ভালো করে ধোয়া হয়ে গেছে। আমার বাড়িতে 3 জন মানুষ, তাই আমি এখানে 400 গ্রামের মতন চাল নিয়েছি। আমার চালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। আমি এবার এটাকে 30 মিনিটসের জন্য রেখে দেব। যতক্ষণ আমার চালটা একটু ভিজছে আধ ঘন্টার জন্য, ততক্ষণ আমি কিছু কাটাকাটি করে নিই। তা আমি এখানে বিরিয়ানির জন্য বেরেস্তা লাগবে, সেই কারণের জন্য আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি আর মাংসর জন্য 2টো পেঁয়াজ নিয়েছি। আর এখানে আলুর জন্য, কারণ আলু ছাড়া বিরিয়ানি খাওয়াই যায় না, সেজন্য আলুর জন্য আমি এখানে এই সাইজে 4টে আলু নিয়েছি। আমি এই আলুটাকে এবার একটুখানি মাঝখান থেকে ফালি করে নেব, যাতে এটাকে সেদ্ধ করা যায়। আপনারা এটাকে ভালোভাবে গরম জল করে তার মধ্যে খালি নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে এটাকে 80% মতন কি 70% মতন সেদ্ধ করে নেবেন। আপনারা এটাকে ওই কাঁটা চামচ দিয়েও ফুটো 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 করে দিতে পারেন। তো আমি এই আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি এখানে একটা মাইক্রোওয়েভ বোল নিয়ে নিচ্ছি। প্লাস্টিকের যে বোলগুলো যেগুলো মাইক্রোওয়েভ হয় সেই বোলই নিচ্ছি। দিয়ে এখানে আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ আর এখানে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। আমার এখানে আলুগুলোকে দেখতেই পাচ্ছেন ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবার এটাকে মাইক্রোতে দেব। আমি এটা মাইক্রোতে 6 থেকে 7 মিনিটের মতন করে দিয়ে দিচ্ছি। যতক্ষণ আমার মাইক্রোতে আলুটা হচ্ছে ততক্ষণের জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আমার এখানে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে সরিয়ে রাখছি। দিয়ে আমি এখানে মাংসের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। মাংসের জন্য আমি এগুলোকে একটুখানি সরু সরু করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার এখানে সব কাটা হয়ে গেছে। আলুটা সেদ্ধ হোক, বেশিক্ষণ বাকিও নেই যদিও। ততক্ষণে আমার এখানে মাংসের জলটা একদম ঝরে গেছে। আমি খুব বেশি করে মাংসকে ম্যারিনেশন করছি না, জাস্ট নুন আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখে দেব। আমি এখানে মাংসগুলোকে ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ দেব। আমি এখানে এই এতটা পরিমাণে হলুদ দিচ্ছি আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আপনারা পরিমাণ মতন করে দেবেন, যেমন মাংস থাকবে সেরকম মতন করে দেবেন। আমি এই নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। আমরা যেহেতু এখানে সর্ষের তেলটা ইউজ করছি, সেজন্য আপনারা যখন চিকেনটাকে কষাবেন 50% মতন তো কষাবেন, তখন আপনারা চিকেনের তেলটাকে পরিমাণ মতো করে দিয়ে দেবেন। আমি এই চিকেনটার মধ্যে আজকে কিছু মাখিয়ে ম্যারিনেশন করে রাখছি না, ঠিক আছে? আপনারা যদি চান যে এর মধ্যে বিরিয়ানি মশলা দেবেন, হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর কেওড়া জল বা গোলাপ জল সব কিছু মিক্স করে রাখবেন দই দিয়ে, তাহলে সেটাও আপনারা রাখতে পারেন।
সেই রেসিপিটা আমি আপনাদেরকে পরে একদিন দেখাবো, যেহেতু আজকে আমার কাছে সময় নেই, সেজন্য আমি আমার মতন করে বিরিয়ানিটা বানাচ্ছি। আমি আজকের মাংস যখন কষাবো সেখানেও আমি দইটা ইউজ করব, কিন্তু আমি কখন কিভাবে দইটা ইউজ করছি সেটা আপনাদের যদি দেখতে হয় তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে করে কিন্তু দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি এবার এই মাংসটাকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি, ততক্ষণ আমরা ভাতের জন্য জলটা গরম করে নিই। আমি এখানে এই সাইজের একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে গ্যাসটাকে অন করে নিই। এবার আমি এই হাঁড়িটার মধ্যে জল দিয়ে দেব। আমার এখানে জল দেওয়া হয়ে গেছে, আমি এবার এই ঢাকনা দিয়ে জলটাকে গরম হতে দেব। আমার এখানে জলটা একদম পুরো গরম হয়ে গেছে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব নুন, আর সঙ্গে আমি এখানে সব গরম মশলা মানে গোটা গরম মশলাকে রেডি করে রেখেছিলাম। এখানে আছে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এখানে নিয়েছি 1 টুকরো জয়িত্রী, এখানে আছে দারচিনি, আর এখানে আছে একটা আমি নিয়েছি, যেহেতু আজকে আমার পরিমাণ কম সেজন্য আমি এখানে একটা বড় এলাচ নিয়েছি। এবার আমি এই সব গোটা গরম মশলাটাকে এই জলের মধ্যে দিয়ে দেব, আর সঙ্গে দিয়ে দেব আমি এখানে 2 টেবিল স্পুনের রিফাইন অয়েল। আমার এখানে জলটা একদম পুরো ফুটছে, তাই আমি এবার এখানে চালগুলোকে, যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলোকে দিয়ে দিচ্ছি। আমার এখানে চালটা দেওয়া হয়েছে, আমি 10 সেকেন্ড চালটা দেওয়ার পরে কিচ্ছু করব না, কারণ যদি এর মধ্যে কিছু করতে যাই তাহলে চালগুলো ভেঙে যাবে, সেজন্য আমি এটাকে আগে ফুটতে দেব, তারপর কখন নামাবো আপনাদেরকে বলে দিচ্ছি। আমার এখানে ভাতটা প্রায় 50%-এর বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এবার এই ভাতটাকে গ্যাসটা অফ করে ভাতটার জলটা এবার ঝরিয়ে দেব। আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটাকে গরম হতে দিচ্ছি। আমার এখানে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এবার আমি এই তেলটাকে ভালো করে গরম করে নেব। আমার এখানে তেলটা ভালো করে গরম করা হয়ে গেছে, তাই আমি এবার বেরেস্তাটা করে নেব, সেজন্য আমি কুচনো পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যখন বেরেস্তাটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, আর যদি লোতে রাখেন তাহলে কিন্তু পেঁয়াজটা থেকে জল ছেড়ে দেবে। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে। আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এটাকে উঠিয়ে নেব। এই কড়াইতেই আমি এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটা লঙ্কাকে ফালি করে নিয়েছি, আর এখানে নিয়েছি দারচিনি, বড় একটা এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এই গোটা মশলাটাকে আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার 10 সেকেন্ডের মতন করে এই গরম মশলাটাকে একটু ভেজে নেব। যখন দেখবো এটা থেকে একটা গন্ধ আসছে তখন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, আর ওর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আধখানা একটা তেজপাতা। আমার এখান থেকে গরম মশলাটা ভালো করে গরম করা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজটা।
পেঁয়াজটা যখন আমার এরকম করে ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনের পেস্ট মিলিয়ে মোট 2 চামচ নিয়েছি। এই আদা রসুনের পেস্টটাকে যখন আপনারা মেলাবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবেন। দিয়ে আমি এই পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুনের গন্ধটাও চলে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব এই টমেটো কুচনো আর কাঁচা লঙ্কা কুচনো। আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেব মশলা। আমার তো মাংসতে অলরেডি হলুদ মাখানোই ছিল, সেজন্য আমি এখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি তো এখনো পর্যন্ত মাংসতে যেহেতু নুন মাখিয়ে রেখেছি সেই জন্য আমি পেঁয়াজে আর নুন দিইনি, তাই আমি এখানে এই অল্প পরিমাণে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি অল্প পরিমাণেই দিলাম। সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি যতটা পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি ঠিক ততটা পরিমাণেই জিরে গুঁড়ো দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওই মাংসটাকে দেওয়ার পরে আমি এখানে এটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি, বেশি দিলে ভালো লাগবে। কসুরি মেথি দেওয়ার পরে আমি এখান থেকে দইটার জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নেওয়ার পরে আমি এখানে টক দইটাকে দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে ভালো করে নাড়িয়ে নেবেন, তা না হলে টক দইটা কিন্তু ফেটে যেতে পারে। এখনো পর্যন্ত এই চিকেনটাতে আমি 1 ফোঁটাও জল দিইনি। যা হয়েছে সেটা ওই দইয়ের জন্যই, যতটুকুনি হওয়ার জল ছাড়া ততটুকুনি ছেড়েছে। আর আমি এটাকে বারবার ধরে ঢাকা দিয়ে দিয়েই করেছি। যতক্ষণ আমার চিকেনটা কষা হচ্ছে বা চিকেনটা রেডি হচ্ছে ততক্ষণের মধ্যে আমি একটা দুধের প্রিপারেশন বানিয়ে নিচ্ছি। বিরিয়ানির চাল যতটা ততটা পরিমাণে আমি এখানে 1 চামচ গোলাপ জল নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ কেওড়া জল। ব্যাস, আমি এখানে অল্প পরিমাণে ফুড কালার অ্যাড করে নিয়েছি। ওই দুধের ওই যেখানে গোলাপ জল কেওড়া জল সব দিয়েছি তার মধ্যেই আমি একটু ফুড কালার অ্যাড করে নিয়েছি। যাদের কাছে কেশর আছে মানে স্যাফরন যাদের কাছে আছে আপনারা সেক্ষেত্রে স্যাফরন ইউজ করবেন। আমি এখানে মাংসের মধ্যে 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল অ্যাড করে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এভারেস্টের বিরিয়ানি মশলা। আপনারা চাইলে এই বিরিয়ানি মশলাটা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আমার এখানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমি দিয়ে দেবো পুরো মাংসটা এখানে দেওয়া হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দেব আমার করে রাখা ভাতটা। ভাতটাকে পুরোটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে
করে নিই, মানে ভালোভাবে ইভেনলি সাজিয়ে নিয়েছি, সব দিকটা যাতে ভালোভাবে পড়ে যায়। ভাতটাকে দিয়ে দেওয়ার পরে আমি এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটুখানি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে একটুখানি গরম মশলা। তারপর আমাদের বিরিয়ানির মেন অ্যাট্রাকশন বিরিয়ানি মশলা। আমি এখানে এতটা পরিমাণ দিলাম। দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব, ভালো করে এই আলুগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দেব। টেস্টে যদি কোনোভাবে একটু নুন যদি কমতি পড়ে, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ছিটে ফোটা নুন। তারপর দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতন ঘি, এটা আমাদের বাড়িতে বানানো ঘি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাটা। তারপর দিয়ে দেব আমাদের দুধ, কালার অ্যাড করা, কেওড়া জল আর গোলাপ জল মিক্সড করা। আমি এখানে গ্যাসটা অন করে নিচ্ছি। গ্যাসটা অন করে এখানে একটা প্যান মতন দিয়ে দিচ্ছি, যাদের বাড়িতে তাওয়া আছে তারা তাওয়া দিয়ে করবেন। আমার এখানে তাওয়াটা ভালো করে গরম হয়ে গেছে, তাই আমি এবার এটাকে দিয়ে দিলাম। এবার এর ওপর আমি নোড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ফার্স্টে হাই ফ্লেমে হতে দেবো 5 মিনিটের মতো। তারপর এটাকে 20 মিনিট লো ফ্লেমে, আর একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে হতে দেবো। আমি আরো 5টা মিনিটের জন্য রেখে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে মনে করে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আর আমি এই বিরিয়ানির মধ্যে কিন্তু মিঠে আতর দিইনি। যারা যারা আপনারা বিরিয়ানি খেতে পছন্দ করেন না তাদের জন্য রিকোয়েস্ট রইল, এন্ড যারা বিরিয়ানি খেতেও পছন্দ করেন তাদেরকে একবার রিকোয়েস্ট রইল যে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আই এনশিওর যে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে, আপনাদেরকে বলবো আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। আর সব নমিনাল জিনিস দিয়ে যেটা ঘরে ছিল ওটা দিয়ে আমরা বানিয়েছি। আপনারাও একবার বাড়িতে এটা ট্রাই করে দেখুন, আমার তো মনে হয় খুব ভালো লাগবে আপনাদের। মাংসটা দেখি, এই দেখুন কি সুন্দর ভাবে এটা সেদ্ধ হয়েছে। awesome.